আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে নিশান ঝুঁকি 2012 মডেলের গাড়ি এবং এই গাড়িটা মিরপুর থেকে আমার ওয়ার্কশপে আসলো। বেসিক্যালি গাড়িটার হাই নকিং ছিল এবং ট্রান্সমিশন প্রবলেম ছিল এবং অনেক সময় দেখা যেত আমাদের হাই আরপিএম উঠে যেত, বাট গিয়ার ভাগতো না। সো এই ইস্যুটা নিয়ে গাড়িটা আসা, আমি বেশ কিছু কাজ ছিল ইঞ্জিন এবং গিয়ার বক্সের, সেই সবগুলো কাজ করলাম এবং ফাইনালি আলহামদুলিল্লাহ গাড়িটা কমপ্লিট করে আমরা টেস্ট ড্রাইভ দিলাম। ধন্যবাদ সবাইকে। আর আপনাদের এই ধরনের কোনো প্রবলেম হলে অবশ্যই যোগাযোগ করতে পারেন।